আপনাদের জন্য শুধু এই দামটা, শুধু শাহেদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 600 টাকা দিয়ে হেয়ার ড্রায়ার। এটাও হচ্ছে সিরামিকের স্ট্রিট ব্লেড, স্ট্রিট মেশিনের ব্লেডটা হচ্ছে সিরামিক্সের দেওয়া আছে। খুবই সুন্দর বিয়ার্ড ট্রিমার, এবং যাদের জেন্টস আমরা ছেলেদের মধ্যে দাড়ির জন্য, তাছাড়া হচ্ছে চুলের জন্য অন অফ সুইচ বাটন এবং প্লাস এবং মাইনাস। যদি আপনি গরম বেশি করতে চান তাহলে প্লাসের ক্ষেত্রে ক্লিক করবেন, যদি আরও একটু ঠান্ডা করতে চান তাহলে মাইনাসের ক্ষেত্রে ক্লিক করবেন। যারা ছোট সাইজের মধ্যে ইউজ করতে চাচ্ছেন, যারা দাড়িতে ইউজ করবেন এবং মহিলাদের চুলে ইউজ করবেন, যারা চিকন টাইপসের খুঁজেন। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম ভাই সাহেব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজকে খুবই ডিফারেন্ট টাইপের একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি চলে আসলাম হচ্ছে চট্টগ্রামের রিয়াজ বাজার CDA মার্কেট, আর দোকানের নাম হচ্ছে জুনায়েদ স্টোর। এখানে আসলে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে ফ্যান, ট্রিমার এবং হেয়ার ড্রায়ার সহ যাবতীয় যত প্রকারের ইলেকট্রনিক মালামাল রয়েছে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা নতুন আছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওতে আমাকে হেল্প করবে জুনায়েদ ভাই। তো জুনায়েদ ভাই, এগুলো কি ভাই? ভাই এগুলো সবগুলো হেয়ার ড্রায়ার। এতগুলা কি বলেন? হ্যাঁ, অবাক কাণ্ড। এখানে দেখতে পাচ্ছেন ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত হেয়ার ড্রায়ার, এবং ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত হেয়ার স্ট্রেট মেশিন। হিউজ পরিমাণে হেয়ার ড্রায়ার ভাই। জি ভাই, আমার দর্শকরা তো অনেকদিন ধরে কমেন্ট করতেছিল যে শাহেদ ভাই আপনি একটা হেয়ার ড্রায়ারের ভিডিও দেন, হেয়ার ড্রায়ারের ভিডিও দেন। এই জন্য আজকে হেয়ার ড্রায়ার বিপুল সমাহার আমার দোকানে, মানে একবারে অনেক শুধুমাত্র আপনার দর্শকদের জন্য। এটা হচ্ছে সর্বনিম্ন কম প্রাইসের মধ্যে হেয়ার ড্রায়ার। ব্র্যান্ড হচ্ছে নোভা, ওয়াট হচ্ছে 1000 ওয়াট। এটা হচ্ছে পোর্টেবল হেয়ার ড্রায়ার। আচ্ছা, বহন করা যায় না? সহজে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এবং চাইলে ব্যাগের মধ্যে, লাগেজের মধ্যে ঢুকিয়ে নিয়ে যেতে পারবেন। ট্রাভেলের জন্য অনেক সুবিধা হেয়ার ড্রায়ার। এটা হচ্ছে এই হেয়ার ড্রায়ারটা আপনি চাইলে এখানের মধ্যে দুটাই সিস্টেম আছে, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে লো। তার মধ্যে আছে একটা কোল আর একটা আছে হট। আপনারা চাইলে দুইটাই মোডে ইউজ করতে পারতেছেন। এই হেয়ার ড্রায়ারটা সরাসরি অসাধারণ লাগে। এর প্রাইস কেমন? এটার মাত্র দামটা হচ্ছে 350 টাকা। মাত্র 350 টাকা। 350 টাকা, পুরো বাংলাদেশ গ্যারান্টি প্রাইস। পুরো বাংলাদেশ গ্যারান্টি আমাদের জুনায়েদ ভাইয়ের জুনায়েদ স্টোরে। হেয়ার ড্রায়ার যেহেতু দেখাইছে, আরেকটা কম প্রাইসের মধ্যে হেয়ার স্ট্রিট মেশিন দেখাবো। আচ্ছা, সব চাইতে কম দাম, সবচেয়ে কম দাম, যেটা বাংলাদেশে এক কথায় বলতে পারেন ভাইরাল। এটা একদম ভাইরাল জুনায়েদ ভাইয়ের কাছে ভাইরাল প্রোডাক্ট নাকি? জি অবশ্যই। আচ্ছা, তো এটা কত পাচ্ছি আমরা? এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে 290 টাকা। মাত্র 290 টাকা। আচ্ছা, এটা যারা হচ্ছে আপনার বিয়ার্ড ট্রিমার, এবং যাদের জেন্টস আমরা ছেলেদের মধ্যে এই দাড়ির জন্য, তাছাড়া হচ্ছে চুলের জন্য খুবই একটা কম প্রাইসের মধ্যে ভালো একটা জিনিস এই মুহূর্তে দেখাচ্ছি। এটা হচ্ছে বিএনজি। এটা হচ্ছে এক কথায় বলতে পারেন পুরা বাংলাদেশ বা সারা ওয়ার্ল্ডে এই বিএনজির নাম বিএনজি। আচ্ছা, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত, এক কথায় অসাধারণ বিশ্ববিখ্যাত একটা প্রোডাক্ট, বিশ্ববিখ্যাত প্রোডাক্ট বিএনজি ব্র্যান্ডের। আচ্ছা, এটা মোড আছে আপনার সর্বনিম্ন 140 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আচ্ছা, এটা পাচ্ছেন একদম গোল্ডেন প্লেট সিরামিকের অরিজিনাল বিএনজি। আচ্ছা, অরিজিনাল বিএনজি হেয়ার স্ট্রেট মেশিন। যারা পুরো ভালো মানের একটা হেয়ার স্ট্রেটনার খুঁজতেছেন, এবং পার্লারের মধ্যে যারা ভালো মানের হেয়ার স্ট্রেট মেশিন খুঁজতেছেন, তাদের জন্য আমি এই জিনিসটাকে সিলেক্ট করতে পারবো, খুবই ভালো মানের। আচ্ছা, তো এই স্পেশাল প্রোডাক্টটি কত টাকা? এটার দামটা হচ্ছে মাত্র 1600 টাকা। সেম তদ্রুপ দেখাচ্ছে আরেকটা বিএনজি ব্র্যান্ডের, খুবই ভালো। এটা হচ্ছে এখানে এলইডি ডিসপ্লে শো করবে আপনি কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ইউজ করতেছেন। আচ্ছা, এটা কিন্তু অনেক সুবিধা রয়েছে। কি ধরনের মধ্যে আপনি ইউজ করবেন এখানে ডিসপ্লেতে শো করবে। তাছাড়া পাচ্ছেন এখানে অন অফ সুইচ বাটন এবং প্লাস এবং মাইনাস। যদি আপনি গরম বেশি করতে চান তাহলে প্লাসের ক্ষেত্রে ক্লিক করবেন, যদি আরো একটু ঠান্ডা করতে চান তাহলে মাইনাসের ক্ষেত্রে ক্লিক করবেন। আচ্ছা, সেম তদ্রুপ এখানেও আছে সর্বোচ্চ আপনার 280 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াসে। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা হেয়ার স্ট্রেট মেশিন। এটা হচ্ছে যে বেশি পরিমাণে তাপমাত্রা বেড়ে গেলে এদিক থেকে হাওয়ার পরিমাণে বাহির হয়ে যাবে, হাওয়াই হিসেবে এখান থেকে অতিরিক্তটা বের হয়ে যাবে, যে অতিরিক্ত যেটা থাকবে ওটা বাহির হয়ে যাবে। এটা হচ্ছে প্রফেশনাল যারা সেলুনের দোকানদার আছে, বিউটি পার্লার আছে, বিউটি এক্সপার্ট, তাদের জন্য অনেকটাই এক কথায় অসাধারণ একটা জিনিস। এটার দামটা আমরা রাখতেছি মাত্র 2250 টাকা। বন্ধুরা, আবারও নিয়ে এলাম, এটাও হচ্ছে আবারও একটা বিএনজি ব্র্যান্ডের মডেল, হচ্ছে 8250 মডেল। আচ্ছা, এটাও কিন্তু সুপরিচিত, এক কথায় দামের মধ্যে কাস্টমারের মাঝে খুবই আকর্ষণীয় একটা জিনিস, কম দামের মধ্যে আকর্ষণীয়, কম দামে ভালো প্রোডাক্ট। হ্যাঁ, কম দামে এক কথায় ভালো প্রোডাক্ট কাকলি ফার্নিচারের মতন। আচ্ছা, দামে কম মানে ভালো। এখানে দেখতে পাচ্ছেন
সর্বোচ্চ হচ্ছে 240°C এবং সর্বনিম্ন হচ্ছে 160°C। এটা হচ্ছে পাওয়ার বাটন, আপনারা কারেন্টে এসি কোডে লাগিয়ে দিয়ে পাওয়ার বাটন অন করবেন। অন করার পরবর্তীতে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী কোন হিটের মধ্যে আপনি চালাবেন, 240 নাকি 220 নাকি 200 নাকি 180 নাকি 160, এটা আপনারা নিজেরাই সিলেক্ট করবেন। খুবই ভালো একটা স্টেট মেশিন, এটা কম প্রাইসের মধ্যে। প্রাইস এটার দামটা হচ্ছে মাত্র 1150 টাকা। এখন দেখাচ্ছি, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের, তাও হচ্ছে কম প্রাইসের মধ্যে। চাইনিজ প্রোডাক্টের ক্ষেত্রে অসাধারণ একটা প্রোডাক্ট। তার মধ্যে এটাও আছে 220° থেকে শুরু করে 160° পর্যন্ত সেলসিয়াসের তাপমাত্রায় হিট করবে। আচ্ছা আচ্ছা। এটাও হচ্ছে সিরামিকের স্টিল ব্লেড। স্টিল মেশিনের ব্লেডটা হচ্ছে সিরামিক্সের দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কেমি হচ্ছে 531 মডেল, 531 মডেল। এটার দামটা খুবই কমের মধ্যে পাচ্ছেন আমাদের কাছে, মাত্র 650 টাকা দিয়ে পাচ্ছেন এই স্টেট মেশিন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে কেমির মধ্যে, যারা ছোট সাইজের মধ্যে ইউজ করতে চাচ্ছেন, যারা দাড়িতে ইউজ করবেন এবং মহিলাদের চুলে ইউজ করবেন, যারা চিকন টাইপসের খুঁজেন, এটা হচ্ছে খুবই চিকন। বাকিগুলো দেখেছি একটু বড় চওড়া, এটা হচ্ছে চিকন টাইপের। এটা কিন্তু ডিসপ্লে শো করবে না এবং কত ডিগ্রির মধ্যে ইউজ করতেছেন তাও শো করবে না। জাস্ট অন করবেন, অফ করবেন, অতিরিক্ত হিট হয়ে গেছে অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে। এখানে দেওয়া আছে, সবগুলা কোম্পানিরা দিয়ে দিচ্ছে। জাস্ট শুধু আপনি অন অফ সুইচ বাটনে ক্লিক করবেন, এখানে অন অফ সুইচ বাটন। আচ্ছা আচ্ছা। এটার দামটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এটা পাচ্ছেন মাত্র আপনি 500 টাকা দিয়ে। মাত্র 500 টাকা। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন? এটা শুধু আমার কাছে সম্ভব ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের ভাইরাল জুনেদ ভাই শুধু আপনার এই শাহাদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য 500 টাকা মাত্র। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের 2-in-1, একটা হচ্ছে স্টেট মেশিন আর একটা হচ্ছে কাল। আচ্ছা আচ্ছা। অনেকে বলে জিগজ্যাগ, এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন। যারা চুলে ডেউ করতে চান তাদের জন্য এই জিগজ্যাগ, এবং এটা লক করে দিতে পারবেন এই পাশে, এবং শুধু একটাই স্টেট মেশিন হিসেবে ইউজ করতে পারবেন। এটা চাইলে আপনি দুটোই লক করে রাখতে পারবেন, সহজেই কমফোর্টেবল। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের, খুব সুন্দর এবং স্মার্ট 2-in-1। এটা তো সেম আগের মতনই, 220 থেকে শুরু করে 140° পর্যন্ত সেলসিয়াসে আপনারা ইউজ করতে পারতেছেন। এটার দাম মাত্র কাস্টমার আপনার শাহাদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য 1050 চিকন টাইপসের মধ্যে একটা স্টেট মেশিন, সেম তত আগের মতনই 220 থেকে শুরু করে আপনারা 140° পর্যন্ত সেটআপের মধ্যে ইউজ করতে পারতেছেন। জাস্ট আপনি অন অফ বাটনে প্রেস করবেন, জাস্ট এটুকু আপনার কাজ। লাইনে লাগিয়ে দিবেন, জাস্ট অন অফ বাটনে প্রেস করে সিলেক্ট করবেন 220, 200, 180, 160, 140°-র মধ্যে। খুবই চিকেনের মধ্যে কম প্রাইজের মধ্যে পাচ্ছেন মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই ভাইরাল, সেই ভাইরালটা, সেই ভাইরাল। আচ্ছা আচ্ছা। যেটা দারাজ অনলাইন শপে মুড়ির মতো চলে, এই পবিত্র রমজানে মানুষে যেভাবে মুড়ি খায় এটা এইভাবে চলে, মুড়ির মতন এক কথায়। এটা হচ্ছে যে বিয়ার টেস্টেড না, যাদের দাড়ি বেশি, আমার মতন, আমার মতো হতে আমারগুলো হচ্ছে খুবই কম। আচ্ছা আচ্ছা। যাদের বেশি তারা মানে বাঁকা টাইপসের, ওনারা এটা দিয়ে স্ট্রেট করতে পারবে। চাইলে আবার মাথাও আছড়াতে পারবে। দাড়ি স্ট্রেটও বের হয়ে গেছে ভাই, দাড়ি স্ট্রেট মেশিন এখন ডিজিটাল ভাই, সব ডিজিটাল হয়ে যাচ্ছে একবারে, পাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো কত পাচ্ছি আমাদের দর্শকদের জন্য? এটা দামটা কিন্তু বলতে পারবো না, এখন বলবো না, আপনাকে একটু পরে বলবো। এটার মধ্যে পাচ্ছেন, আমারগুলো আগে একটু দেখান। এখানে দেখছেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা জালি সিস্টেম প্লেট এখানে, ঠিক আছে? যেইগুলো এটার মধ্যে 2 নাম্বার মাল আছে, তার মধ্যে থাকবে যে শুধু এই পাশে থাকবে, এই পাশে থাকবে, মাঝখানটা পুরাই খালি। আচ্ছা আচ্ছা। তো এই জন্য আমি দামটা আগে বলি না, যে কারণ এগুলোর মধ্যে হাজারো রকমের কপি 2 নাম্বার প্রোডাক্ট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তাহলে এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। জাস্ট আপনি অন অফ সিস্টেম বাটনে প্রেস করবেন, জাস্ট এইটুকু। এই করে ওনার পর্যাপ্ত পরিমাণ হিটের মাধ্যমে আপনার দাড়ি এবং হেয়ার সবগুলো স্ট্রেট করে দিতে পারবে, একদম লেভেল করে দিবে। এটার দামটা রাখতেছি এখন, আমি রিয়েল দামটা বলতেছি ভাইজান। এটার দাম মাত্র আমাদের কাছে পাচ্ছেন 450 টাকা, মাত্র 450 টাকা। এটা হচ্ছে মোজার ব্র্যান্ডের প্রফেশনাল বিউটি টুলস হেয়ার ড্রায়ার, এক কথায় মডেল হচ্ছে 5938, 3000 ওয়াটের। এটা 3000 ওয়াট। এটার মধ্যে পাচ্ছেন আপনি ঠান্ডা এবং গরম দুটোই ইউজ করতে পারবেন। ঠান্ডা গরম দুটোই আছে। তাছাড়া আপনি চাইলে এই স্লটটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, এই স্লটটা খুলে ইউজ করতে পারবেন। জাস্ট কারেন্ট লাইন লাগিয়ে দিবেন হেয়ার ড্রায়ার, এবং চাইলে আপুরা চাইলে এটা লাগিয়ে ইউজ করতে পারবেন। যারা চুলের ডেউ বিট সিস্টেমের করে এক পাশে করতে চায় তাহলে এটা দিয়ে ইউজ করতে হবে, আর না হলে এটা ক্যাপটা খুলে ইউজ করতে হবে, সরাসরি ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস কেমন? খুবই সুন্দর কালার আছে আমাদের কাছে দুইটা।
এটা হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুটাই কালার আছে আমাদের মাঝে। এটার দামটা রাখতেছি আমরা মাত্র 650 টাকা। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার। কেমি ব্র্যান্ডের খুব সুন্দর একটা হেয়ার ড্রায়ার, খুবই সুন্দর প্রফেশনাল হেয়ার ড্রায়ার। মডেল হচ্ছে T365 হেয়ার ড্রায়ার, 1800 ওয়াটের চার্জার। সেম তথ্য পাচ্ছেন, ঠান্ডা এবং গরম দুটাই পাচ্ছেন এখানে ইউজ করতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে রিয়েল প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছেন 1 2 3। চাইলে আপনারা ঠান্ডা গরম হাই স্পিড এখানে সেট আপ করতে পারবেন, খুবই সুন্দর হাই লো। আর তাছাড়া এটা ফোল্ডিং করতে পারবেন। চাইলে আপনারা পোর্টেবল, যদি ট্যুরে যান কোনো সময় সাথে ব্যাগের ভিতর পরে এটা আস্তে করে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস। মাত্র দামটা রাখতেছি 650 টাকা মাত্র। এটার তুলনা কোনো হেয়ার ড্রায়ারের সাথে আসলে করা যাচ্ছে না। খুবই ভালো মানের একটা হেয়ার ড্রায়ার। মডেল হচ্ছে T100। আচ্ছা আচ্ছা, বিএনজি প্রফেশনাল হেয়ার ড্রায়ার, খুবই সুন্দর। মুড়েকে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্যাকেট। আচ্ছা আচ্ছা, রিয়েল প্রোডাক্টটা হচ্ছে যে এটা রিয়েল প্রোডাক্ট আমরা যদি দেখাই খুব কাছ থেকে, দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে বিএনজি প্রফেশনাল হেয়ার ড্রায়ার, খুবই ভালো। এবং কেবলগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি, অনেক হেভি। এটা যদি চান আপনি 30 মিনিট একটা নাগাতে চালাবেন, তাও ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের কেবল, ফাইবার অপটিক, খুবই ভালো কেবল দিছে। চাইলে আপনারা এটা মুখটা খুলে ইউজ করতে পারবেন, মুখটা খুলে সরাসরি ইউজ করতে পারবেন। এখানে রেড বাটনটা হচ্ছে হিট, গরম গরম বাহির হবে। আপনারা চাইলে 1000-এর মধ্যে ইউজ করতে পারবেন, 2000-এর মধ্যে ইউজ করতে পারবেন। উপরের যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে যে অনলি কোল। এটা দিয়ে স্টার্ট করবেন, ঠান্ডা গরম দুটাই এটার মধ্যে সেট আপ করতে পারবেন। শুধু এটা দিয়ে, ব্ল্যাকটা দিয়ে হবে যে ঠান্ডা, রেডটা দিয়ে হচ্ছে গরম গরম। আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার একটু চালিয়ে দেখাই, কাস্টমারকে দেখালে খুবই ভালো লাগবে এটা, কারণ এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির। দেখতে পাচ্ছেন এটা কি হচ্ছে ভাই, এগুলো কি গরম বাইরে বাতাস, ভাই? অনেক গরম বাতাস। দেখছেন পলিথিন কিরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে তো। এবং চাইলে আপনি ঠান্ডা করতে পারবেন। তারপর ঠান্ডা করতে পারবেন না? এখন হচ্ছে ঠান্ডা বাতাস, এখন ঠান্ডা বাতাস বাইরে দিছি। আমার তো চুল নাই, চুলে দেখেন ও পুরাই আগুন, জুনায়েদ ভাই পুরাই আগুন, পুরাই আগুন। আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিচ্ছি দর্শক। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা মাত্র পাচ্ছেন 1650 টাকা দিয়ে। এখন দেখা যাচ্ছে মোজার ব্র্যান্ডের না? জি, মোজার ব্র্যান্ডের। মডেল হচ্ছে MZ5937। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6000 ওয়াট। অনেক ভালো এবং খুবই সুন্দর একটা হেয়ার ড্রায়ার। ফিনিশিংটা দেখেন, একদম ছকছকে, স্বচ্ছ পরিষ্কার। আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানের একটা হেয়ার ড্রায়ার এটা। এটা চাইলে আপনি ঠান্ডা এবং গরম দুটাই ইউজ করতে পারতেছেন। দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে আছে। কাস্টমাররা কিন্তু এটা নিয়ে অনেক সন্তুষ্ট, খুশি হবে। আমি একটু প্যাকেটটা দেখাই। আমি যদি একটা প্যাকেটটা দেখাই এটা কাছ হচ্ছে থেকে। খুবই এটা আচ্ছা প্রাইস সেম 6000 অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল 100% অরিজিনাল মোজার ব্র্যান্ড। দামটা পাচ্ছেন মাত্র আমাদের মাঝে 900 টাকা, মাত্র 900 টাকা। 3000 ওয়াট, আচ্ছা আচ্ছা, 3000 ওয়াটের মধ্যে। এটা সেম আগের মতো নেই। লালটা দিয়ে আপনি ফ্রেশ করে পাচ্ছেন গরমের বাতাস, এবং ব্ল্যাকটা দিয়ে পাচ্ছেন আপনি শীতল বাতাস। জি, চাইলে আপনি মুখটা খুলে এমনি জাস্ট হেয়ার ড্রায়ারের মতো ইউজ করতে পারবেন। আর যদি চান এটা তাহলে এটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 600 টাকা। 600 টাকা। যারা আসেন না কেন, আপনাদের জন্য শুধু এই দামটা। শুধু শাহেদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 600 টাকা দিয়ে হেয়ার ড্রায়ার।